ওইটা ওইটা কি কিনছিলেন নাকি বাড়িরই? বর্গা। ওইটাও বর্গা। ছাগলের খরচপাতি কেমন হয় আপনার? আমার ডেলি 4 কেজি ভুসি কুড়িয়ে লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এর আগে জমেলা দাদির একটা ভিডিও দেখাইছিলাম যে সে একটা গাভীর থেকে অনেকগুলো গাভী এবং তার গাভী পালনের সফলতা দেখাইছিলাম, কিন্তু সে যে গাভীর পাশাপাশি ছাগল পালনের পারদর্শী এবং ছাগল থেকেও সে যে লাভবান সেটা আমি আজকে জানতে পারছি। তো আজকে জমেলা চাচি দাদির সাথে তার ছাগল পালন নিয়ে কিছু কথা বলবো এবং আপনাদের জানাবো। তো চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালোই আছি, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছাগলে কি পাতা খাওয়াইতেছেন? হ্যাঁ। তো ছাগল বর্তমান কয়টা আছে? ছোট বড় ওই 7টা। 7টা। শুরু করছিলেন কয়টার থেকে? এটাই থেকে। এটা কোনটার থেকে? এই যে ওইটা ওইটা কি কিনছিলেন নাকি বাড়িরই? বর্গা। ওইটাও বর্গা। আপনার গাভী তো বর্গাতে শুরু করছে, আপনার ছাগল বর্গার থেকে? বর্গাটাই করি বেশি। আচ্ছা, তো একটা থেকে এখন 7টা। 7টা। তো এগুলো 6টা। হ্যাঁ, আমার এইটা আবার কিনছি আমি আলু। ও এটা আপনি কিনছেন? হ্যাঁ, এটা আবার আলু কিনছি আমি। এটা কি মেয়ে না ছেলে? মেয়ে। কত দিয়ে কিনছেন? 1100। 1100? কতদিন আগে কিনছেন? এটা আজকে 5 মাস। 5 মাস? তো এটা তো এখন বিক্রি করলে ভালোই যাবে, এখন তো মানে 500,000 টাকা যাবে বেশি। আমার কামিতে এটা। কামিয়ে তারপর ছাগল আর গরুর থেকে তো আপনার সংসার চলে। হ্যাঁ। যাক মাশাআল্লাহ। তো এখন আপনার এই যে 6টার মধ্যে খাসি আছে কয়টা? একটা। কোনটা? এই যে এইটা। এটা খাসি? তো এটা কি কুরবানিতে বিক্রি করবেন নাকি? না, এদিকে আরো বড় বানাবেন? বড় বানাবো। কত বড় বানাবেন? বিক্রি করবেন কত টাকা? সামনে কুরবানিতে বিক্রি করবেন? কত টাকা বিক্রি করবেন তাতে? তাতে আল্লাহ যা। টার্গেট কিরকম আছে যে সামনে কুরবানি যদি রাখতে পারে, আল্লাহ যদি আপনার রাখে? 1000 40 40 কি 30। যাক মাশাআল্লাহ, আল্লাহ বাঁচা রাখুক। তো এই ছাগলের খরচপাতি কেমন হয় আপনার? আমার ডেলি 4 কেজি ভুসি কুড়িয়ে লাগে। এই মানে গরু আর ছাগল টাগল না মিলে? না, আমার এইটা আলাদাই। এর কয় কেজি ভুসি লাগে? এবেলা 1 কেজি, ও বেলা 1 কেজি, তো হাতে খুদ 1 কেজি আছে না? কি কোন? হ্যাঁ, তারপর আমার ভুসি আছে না? 1 কেজি খুদের দাম হচ্ছে 50 টাকা। ওই তো 100 টাকা তো আপনার ছাগলের পিছনে খরচ হয়। খরচ লাগে গিয়ে করবে গেলে। অবশ্যই আপনার শরীরগুলো তো ভালো আছে, ভালো খাবার টাবার খাওয়ান, শরীরগুলো ভালো আছে। এতে বেলা চাহে খেলাম। ঘাস আনলেন আর কি? হ্যাঁ, খাই আনলাম। যাক, এত খাদ্য দিয়ে আমি বাঁচি। তা বছরে বাচ্চা দেয় কয়টা? 3টে দেয়, 3টে দেয়, 2টে দেয়। বছর কয়বার বাচ্চা দেয়? কয়বার? বছর তো 2বার হয় না, দেখা 2-1 মাস বেশি যায়। বেশি যায়। তারপর তো আবার বছরে 6টা বাচ্চা হয় আর কি। 6টা 5টা। তো 6টা 5টা যদি বিক্রি করেন, 2টা বিক্রি করেন বছরে বিক্রি করেন না? কেমন লাভ হয় কিরকম বছর শেষে? তাতে মনে করেন যে 11,000, 12,000, 10,000, ওর কোনো ঠিক নেই। মানে সব খরচ বাদ দিয়ে? বাদ দিয়ে। তো দর্শক, জমেলা দাদি কিন্তু আপনার ছাগলেও লাভবান এবং গরুর তো দেখাইছি আপনাদের আগে। তো উনি আসলে উনি একটা সফল মানুষ আর কি, সব কিছুতে সফল, এবং উনি কিন্তু তুলনামূলক এর পিছনে ভালো খরচ করে আর কি। আপনার শরীর দেখলে বুঝতে পারবেন, শরীরগুলো সব অনেকে দেখা যায় হ্যাংলা পাতলা, রুগ্ন টুগ্ন, এখানে কিন্তু শরীর মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ঠিক আছে জমেলা চাচি, আপনাকে ধন্যবাদ। তো দর্শক, জমেলা চাচি দাদি যেটা বললো, ওনার একটা ছাগলে এটাও কিন্তু ওনার বর্গার থেকে শুরু করছে এবং এখন বর্তমানে 7টা ছাগল আছে এবং সব খরচ বাদও কিন্তু উনি বছরে প্রায় 15-20 হাজার টাকা ইনকাম করে ছাগল থেকে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।